এয়ারক্রাফটের ঠিক উল্টো রাস্তাটাই, মানে এই যে সামনে হচ্ছে এখানে এয়ারক্রাফটের ইয়েটা দাঁড়িয়ে আছে আর আমরা আছি এইদিকে, মানে এখন আমরা এখানে পেরোতেও পারবো না। ইট ফিলস লাইক কি জানো তো, এত কাছে রয়েছো তুমি। বাই দ্য ওয়ে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে তোমার সঙ্গে একদম আলাদায় আছো, পিছনে হচ্ছে এয়ারক্রাফট। ফার্স্ট টাইম কখনো এরোপ্লেনে যাবিনি, বাট এয়ারক্রাফটে চলো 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 যা হবে চলো দেখাবো। ভেতরে ইয়ে করতে দেয় না, বাট যেইটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আর ভিডিওটা শুরু করার আগে এক কাজ করো, যারা নতুন এসে তারা লাইক করে দিও, একটা মানে লাইক করে দিলাম না, যারা নতুন এসে তারা একটা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলে। আরও ভিডিও তো আসবে, এই ভিডিওটা দেখো, দেখার পরে যদি ভালো লাগে তাহলে কেমন করে কমেন্ট সেকশনে যাবে আর লাইক করে দেবে। গাইজ এটা হচ্ছে এয়ারক্রাফটটা, আর আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার জন্য ওখানে কোনো মানে ভিডিওগ্রাফি করার জন্য কোনো পারমিশন নেই, বাট চেষ্টা করবো কিছু দাদাগুলো যারা সিকিউরিটি আছে তাদেরকে বলার চেষ্টা করবো, যদি ভিডিও হতে দেয় তাহলে তো খুব ভালো, আর না হলে বাইরেটাই তো পুরোটা দেখবে তোমরা। বাই দ্য ওয়ে গাইজ আমার সাথে আর একজন ব্লগার আছে, ঠিক আছে, তিনি তার একটা চ্যানেল আছে অনুরাধা পাল বলে, নামটা ভুলে গেছিলাম, সরি নামটা ভুলে। পুরো চলে এসেছি এখানে ঘুরতে, মানে হঠাৎ করে প্ল্যান হলো, কোনো প্ল্যানই ছিল না যে আমরা ঘুরতে আসবো। ফার্স্ট টাইম যেটা এক্সপিরিয়েন্স হচ্ছে সেটা হচ্ছে ভিতরটা তো কখনোই দেখিনি, ভেতরে তো কখনো ঢুকিনি, বাট একটা ডিফেন্সের একটা ইয়ে, চলো দেখে আসি ভিতরে ঢুকে। চলো তোমরা দেখতে, তোমাদেরকে দেখতে এলে এখানে ভিতরে আসতে হবে, মানে এখানে আসতে হবে, তাহলে তোমরা দেখতে পাবে ভিতরে মিউজিয়ামটা কিরকম ভাবে সাজানো আছে বা আদারওয়াইজ ডিটেইলস। দেখছো কত ভালো ব্লগ বানায়, বড় বড় ব্লগার, বড় লোক ব্লগার ভাই। পেছনের ব্যাকগ্রাউন্ডটা জাস্ট, ও এই ভাবছি এটা থামনেল দেবো একটা এরকম টাইপের। এই ফোকাস নেই, আমাকে ফোকাস কেন, আমার ব্লগে কেন আমার মুখ ফোকাস কেন নেয় না? ইভেন আমার সিরিয়াসলি আমার কোনো ব্লগে আমার মুখ ফোকাস নেয় না, আমি বুঝতে পারি না। এই ভিডিওটা আমি ফোনে বানাচ্ছি বিকজ আমি জাস্ট এই পেছনের ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখাতে চাচ্ছি, কারণ ক্যামেরা হলে ভাই ব্লার করে দেবে, ক্যামেরা ভিডিওটা আসবে ভালো, বাট কোয়ালিটি ভালো আসবে, বাট এই কালার স্যাচুরেশনটা খুব ভালো আসবে না। ভিডিও ভালো আসছে, সামনের দিক থেকে দেখছে হচ্ছে ইনি, আমাকে ফোকাস করছে না, আমাকে ফোকাস করছে না, আমাকে আলো ভূত করে দেখ, কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ফিল করো, ব্যাকগ্রাউন্ডটাই দেখানোর জন্য ভিডিওটা বানানো। আমাকে যা আছে যা লাগছে লাগুক, কোনো ম্যাটারই করে না ভাই, কেউ এমনিতেই পছন্দ করে, ঠিক আছে। A few moments later. তো গাইজ এখান থেকে এটা হচ্ছে এক্সিট, আর এইদিকে আমরা উঠেছিলাম, এই পুরো এইখানটা দিয়ে উঠেছিলাম, এই পুরোটা ঘুরে মোটামুটি তার মিডিলে কী কী আছে আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে, মানে ভিডিওতে কথা দিল না, বাট এদিকটা হচ্ছে এক্সিট, এদিকে সব নামছে। এদিকটা হচ্ছে এই মানে পাইলটের ফ্রন্ট, যে দিকটা আছে ফ্রন্টটা হচ্ছে এদিকটা, আর এদিকটা হচ্ছে লেগ পিস, মানে লেগ পিস বলতে গেলে পেছনের দিকটা। চলো কী কী আছে তোমাকে জানাচ্ছি। पहले बंद रहेगा फ्लाइंग के समय, 3 to 5 सेकंड के लिए ओपन होगा, फिर ड्रॉपिंग होगा, फिर अगेन क्लोज हो जाएगा। जरूरत के हिसाब से ओपनिंग और क्लोजिंग किया जाता है। 1988 में इंडियन नेवी में शामिल हुआ, टिल 2017 अप्रैल तक फ्लाई किया, 29 ईयर। 29 ईयर्स के पीरियड में 3 वार को अटेंड किया, कैक्टस, कारगिल एंड पराक्रम। 1992 में हुआ था, इंडिया मालदीव के साथ एक वार हुआ, सेकंड कारगिल, तीसरा थर्ड पराक्रम, विजय पराक्रम, 3 बार। वर्ल्ड लॉन्गेस्ट, फास्टेस्ट और हैवीएस्ट टर्बोप्रोप एयरक्राफ्ट ये, इसका नाम है TU-142M।
टुपलो 142M। टुपलो कौन थे? एंद्रे टुपलो। हाँ, एंद्रे टुपलो, ही वॉज ए रशियन आर्मी अफसर है, नॉटिकल इंजीनियर, जिन्होंने इसको डिजाइन किया था। उसके नाम से ये इसका नाम हुआ ना। हाँ, যে ইঞ্জিনিয়ার ছিল এখানে, মানে এক্স ইঞ্জিনিয়ার, তো এখানে উনি ইনচার্জে আছেন। উনি বিশাখাপত্তনে যে সাবমেরিনটা আছে ওটারও নাকি এখানকার ইনচার্জে ছিলেন ইনি, মানে ইঞ্জিনিয়ারিংয়ে, ঠিক আছে। তো এখানে এইটারও ইনচার্জে উনি আছেন, বাট উনি আমাদেরকে অনেক কিছু ইনফরমেশান দিল। সমস্ত জিনিসই নিজে একটা ফিলটা না পেলে না অবশ্যই কিছু হবে না। আর হিস্ট্রি যারা মানে এই সমস্ত দিকে একটু ইন্টারেস্ট আছে না, তারা এখানে অবশ্যই এসো। খুব সুন্দর একটা ব্যাপার আছে, খুব সুন্দর একটা ফিল পাবে, অনেক কিছু জানতে পারবে, চোখের সামনে দেখতে পারবে। এসো তোমরা, এসো, মানে সব জায়গাতেই বলি এসো, বাট এই জায়গাটায় এসো, ওই জন্য তো এক্সপ্লোর করতে এসছি ভাই। অন্যান্য ফ্লাইটের নিচে দিয়ে মানে ফ্লাইটে ওই বোমাগুলো বেরোয়, আর এটার হচ্ছে ওই উপর থেকে এসি জল পড়ছে। ওকে, বাইরে আমি এখানে একটা সুন্দর করে এফেক্ট পেয়েছি, এফেক্টটা দেখবে? তেরি আঁখে ভুল ভুলাইয়া, কন্টেন্ট বহু ভাই। তো গাইস এটা একটা টানেল মানে সেই সরু সরু ওই যে জল টল বেরোয় না ওই টানেলগুলো, ঠিক আছে। ও চ্যালেঞ্জ করেছে আমি পারবো না এদিকে ঢুকতে, আবার ব্লগ করতে করতে। না চ্যালেঞ্জ করেছিস, কর, চ্যালেঞ্জ করিস নি তো, চ্যালেঞ্জ করিস তো কর, জোর করে চ্যালেঞ্জ করবো ভিডিওতে আমি। চল, আমি পারবো কিন্তু ছোট। ফাইনালি গেল বাহাতের খেল, এইটুকু শরীর এমনি এমনি মেনটেন করছে, এত সুন্দর শরীর। ফাইনালি হ্যাভ এ রিল্যাক্স। দুই দিকে ব্লগে আছে, কন্টেন্টই কন্টেন্ট, আমাকে কন্টেন্ট বানিয়েছে, ঠিক আছে ঠিক আছে, মানছি, আমি জানি আমি ফেমাস, কিন্তু কেউ নেই, ডাক শুনে কেউ না আসে তবে একলাই কাজ। আরে বুলবুলে ফাইনালি তোমার সাথে কেউ নেই, কিন্তু দেখ ফাইনালি কেউ নেই, নো ওয়ান। ফার্স্ট অ্যাকশন পার্টনারকে পেয়েছে ও, ট্রাই কর, অনেক চেষ্টা করছি। ব্লগ বানাচ্ছিস, আমি কি বানাবো? আমার ট্রোল হচ্ছে ভাই, স্বাভাবিক না সেটা। গাইস আমি এখানে একটা ওই সেই ইয়েগুলো হয় না ওই, আরে এগুলোর নাম কি বলে, দুই দিকে দুজন বসে, মানে ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদিকে আমি বসেছি আর একদিকে আর একজন বসেছে, লিটারেলি মানে আমি বৃথা চেষ্টা এত চেষ্টা করছি আমি কিছুতেই নামতে পারছি না, আমার কন্ট্রোল পুরো। তুই ভিডিও বানাইছিস? ওরে ভিডিওটা আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাওয়া যাবে। দেখছো মানে প্রমোশন কি সুন্দর ভাবে। তো গাইস পিছনে আর একটা আছে ছোটোখাটো এয়ারক্রাফট, মানে এয়ারক্রাফট ছোটোখাটো নয় কিছু, জাস্ট মডেল বানানো আছে, বিকজ স্টুডেন্ট মানে যারা বাচ্চা আছে এখানে স্লিপার, এই যে এগুলো হচ্ছে স্লিপার, ঠিক আছে। এখান থেকে স্লিপারগুলো থেকে নামবে, আর এটা হচ্ছে জাস্ট মডেল, একটা খেলনার জন্য লাগানো আছে, ঠিক আছে। এটা কি আমাদেরকে উঠতে দেবে? অবশ্যই উঠতে দেবে। হ্যাঁ তো উঠছি, চলো উঠি চলো উঠে দিই। যাই হোক এখানে আমরা এখন উঠবো, ঠিক আছে। মানে ওর হাইট আর এটার হাইট কিন্তু সেম, ও তাও চেষ্টা করবে ওঠা। না অত লম্বা আমি নই, বাট তোমরা উঠবে, ঠিক আছে গাইস, আমি বাদ, ঠিক আছে চলো কাট আছে। ওয়েট করছে, অ্যাকচুয়ালি ও যেখানেই যেতে চাইছে সবাই ওকে ব্লক করে দিচ্ছে রাস্তা, ও তারপরে চেষ্টা করছে। ব্যাপার হলো গাছে চড়া মানুষ, গাছে চড়া মানুষ তুই? হ্যাঁ আমি ভুলে গেছিলাম তুই গাছে চড়া মানুষ। ভয় পাচ্ছে এরা কেন? না ভয়টা তো ক্যামেরার জন্য, থোড়ি না তোকে নিয়ে কে ভয় পাবে। ও এবার স্লিপে করে নামবে। গাইজ আমরা এখন এখানে বসে আছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, মানে মোটামুটি খেলাধুলা করতে মানে আমরা এয়ারক্রাফট দেখতে এসেছি, ঠিক আছে, এবার খেলেছি চরম ভাই। এখানে যে বাচ্চাগুলোর যে জায়গাগুলো রাখা আছে বাচ্চার খেলার জন্য, সেইগুলোতে আমরা খেলেছি, ঠিক আছে। আমরা আরে বড়া কে হবে থেকে ইন্টারেস্টিং কিন্তু ওটা, যেখানে ও একটা বোনের দ্বারা কন্ট্রোল হচ্ছে ঢেকিতে,
ঢেকি ওয়ান টাইপ অফ ঢেকি বলা যেতে পারে। সিরিয়াসলি আমার ওয়েটটা একটু বাড়া উচিত, একটু ইউজ করে দাও না। হবে না এরকম ভাবে হবে না, সব হবে সব হবে, এই জন্য বলি খাওয়া দাওয়া কর। হবে না, আমি আর এই সমস্ত নিয়ে কোনো টপিকই চাই না, ঠিক আছে? আমাকে পুরো রোস্ট করে দাও। সব কটা মিলে পুরো ট্রোল করছিল, লিটারেলি ট্রোল করছিল সবার সামনে। তো গাইস আমাদের সমস্ত দেখা হয়ে গেছে, অনেক মজা হয়েছে, অনেক কিছু করেছি। এবার আমরা হচ্ছে বেরোবো, বেরিয়ে আমাদের এখন হচ্ছে চুরমুর টুরমুর না কি, এটা চুরমুর না কি দাম, ঘটি গরম, কি ঘটি গরম, আচ্ছা ঘটি গরম খেতে। রিয়েলি গাইস একটা ড্রিম আছে, মানে এই যে এই ফ্ল্যাটগুলো, এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, দেখেই লিটারেলি ভালো লাগছে। আর এখানকার যে সেই নর্থ সাইডে কিছু কিছু সাইডে আছে না, দমদম সাইডে বা বেলঘড়িয়া সাইডে, সমস্ত সাইডে প্যাঁপু প্যাঁপু সারাদিনই আছে, সেটা সাজানো গোছানো। আমার খুব ভালো লাগলো জায়গাটা, আর ভালো লাগেও আমার এমনিতেও। তো এই জায়গাগুলোতে ইচ্ছা আছে কোনো দিন যদি কোনো মানে তোমাদের দয়ায় যদি সাবস্ক্রাইব করে দাও, একটু করে রাখো, আর লাইকটাকে একটু যদি চ্যানেলে গ্রো করে, টাকা পয়সা আছে হাতে, তাহলে এই সমস্ত জায়গায় একটা ফ্ল্যাট কিনবো ভাই, মানে খুব ইচ্ছা আছে, ঠিক আছে? চলো, আশা করি ফুলফিল হবে তোমরা তো অবভিয়াসলি, আমরা 1000 যখন হয়েছে 1 লাখও হবে, ঠিক আছে? যখন আমি ভিডিও বানাচ্ছি, হ্যাঁ ভাই আমি বানাচ্ছি তোমাদের জন্য ভিডিও, আর সাবস্ক্রাইব করে রাখো, একটু তোমরা হেল্প করো ব্যাস, ঠিক আছে? আমি তো ভিডিও দিতে থাকবো। চলো, ভালোবাসো, থাকো, আর কি বলবো, এইখানে ভিডিওটা এন্ড করতে হচ্ছে। পেছনে আছে মোহর, মানে অনুরাধা, আর ওর চ্যানেলটা আমি লিঙ্ক দিয়ে দেবো, এখানে নামটাও দিয়ে দেবো। আর কি চলো, ভালোবাসো, থাকো, এখানেই ব্লগটা শেষ করছি। আবার নতুন ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। তারপর রিল্যাক্স গাইজ, ভালোবাসতে থাকো, ভালোবেসে রেখে দিও, আমিও থাকবো তোমার কাছে।